বাপরে, আজকে আমার জন্য মালিকের এত বড় লোকসান হলো। আসো ঘটনাটা তোমাদেরকে খুলে বলি। ব্যাপারটা হচ্ছিল আজকে সন্ধ্যাবেলা একটা কাস্টমার কেপিটি কোম্পানি একটা কাট অফ মেশিন নিয়ে কাস্টমার এসে বলছে একটু আগে মেশিনটা চালালাম, এখন চালিয়ে দেখি মেশিনটা চলছে। কাস্টমারের এই কথা শুনে প্রথমে তো আমি আগে কার্বনটা চেক করলাম, খুলে দেখি কার্বন এক ফোঁটাও ছিল না। নতুন কার্বন লাগানোর পর দেখি মেশিনটা তাও চলছিল। তারপর মেশিনটা চেক করার পর দেখি এটা সুইচের প্রবলেম। তারপর সুইচটা লাগানোর পর মেশিনটা একটু চালিয়ে দেখলাম, মেশিনটা ফিটিং করে কাস্টমারকে আমি মেশিনটা দিয়ে দিলাম। তারপর মালিক শুধু কাস্টমারের থেকে সুইচের টাকাটাই নিল, আর মেশিনে যে কার্বন লাগিয়েছিলাম মালিককে বলতে ওটা ভুলেই গেছি। এই কাটঅফটাতে কার্বন লাগছিল PH65।